Si Joseph Vijayanum Nan. ঠিক যেন সিনেমা কিংবা সিনেমাকেও হার মানানো বাস্তব। সিনেমা আর রাজনীতির যুগলবন্দি দক্ষিণের রাজনীতিতে নতুন নয়। অভিনেতা থেকে মুখ্যমন্ত্রী হয়ে ওঠা যাত্রাপথের সাক্ষী আগেও থেকেছে তামিলনাড়ু। তবে তলপতি বিজয়ের সেই ধারায় নেহাত সংযোজন নয়, বরং তার ধূমকেতু উত্থানেই তামিল রাজনীতিতে যেন ব্যতিক্রমী অধ্যায়ের সূচনা। ভেঙেছে বাইনারি, এসেছে জোটের সমীকরণ। Finally, Tamil people has succeeded through Vijay. মানুষ তাকে চেয়েছিলেন, সিনেমার নায়ককে চেয়েছিলেন জননায়ক হিসেবে। তাঁর সিনেমার চিত্রনাট্যে থাকত সামাজিক ন্যায়, সকলের সমান অধিকার, তরুণ প্রজন্মের চাকরি পাওয়ার মতো বিষয়গুলো। সে তো তামিল সমাজের মনের কথা। জনপ্রিয়তা তাই আকাশ ছুঁয়েছিল। তবে তা নিছক ফ্যান ফলোয়িংয়ের বুদবুদ হয়ে থাকেনি। সিনেমার তলপতি ভক্তেরা ক্রমে এমন নেটওয়ার্ক তৈরি করে ফেলেন যা বদলে যায় রাজনৈতিক জনভিত্তিতে। 2024 ফেব্রুয়ারিতে জন্ম টিভিকে দলের। 2026 তামিলনাড়ুর মসনদে বসলেন তলপতি বিজয়। Our intentions are very pure and good. So whatever comes to our attention, we will deliver this governance in a clean, transparent and corruption-free manner. So you will see a difference. Definitely, you will see a difference how our TVK is going to govern the state. See, for a healthy democracy, it is very essential that the opposition parties are also functioning properly, and we welcome the opposition parties to discharge their duties. It just unbelievable, because none other state would even have such kind of a cabinet minister, I would say. Nobody would even give us such a chance, I would say. The same people said that the party is just 2 years old and we are here. We are actually having the throne. We are going to show the world how well we are going to run the government. কয়েক দশক জুড়ে তামিল ভূমি যে দ্রাবিড়ীয় দলের শাসন, তাতে ইতি পড়ল বিজয়ের অভিষেকে। ডিএমকে এডিএমকের বাইনারি ভেঙে তামিলনাড়ুর মানুষ নতুন দলকে ক্ষমতায় এনেছে নতুন প্রত্যাশায়। 108টি আসন পেয়ে টিভিকে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, যদিও ম্যাজিক ফিগার বা জাদুর সংখ্যা ছুঁতে পারেনি তলপতির দল। পরে কংগ্রেস, ভিসিকে, বাম ও IUML এর সঙ্গে জোট বেঁধে সরকার গঠন করে টিভিকে। দীর্ঘদিনের জোটসঙ্গী ডিএমকের হাত ছেড়ে বিজয়কেই সমর্থন জোগানোয় কংগ্রেসকে অবশ্য কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। कांग्रेस की पहचान आज एक परजीवी पार्टी की बन गई है और इसलिए वो पहला मौका मिलते ही अपने साथियों के साथ भी विश्वासघात करती है। अभी तमिलनाडु में ही देखिए, 25-30 साल से कांग्रेस का डीएमके के साथ घनिष्ठ संबंध था। जिस डीएमके के साथ 25-30 साल का जीने मरने का नाता था, हर पल जो डीएमके कांग्रेस की भलाई के लिए काम करती थी, लेकिन जैसे ही सत्ता का खेल कहीं और मुड़ गया, तो सत्ता के लालच में सत्ता भूखी कांग्रेस ने पहला मौका मिलते ही डीएमके की पीठ में छुरा भोंक दिया। বিজেপির তামিল অভিযানে পথের কাঁটা হলেন বিজয়। কংগ্রেসকে নিয়ে তাই বিজেপির সমালোচনা প্রত্যাশিত। তামিলনাড়ুতে নতুন রাজনীতির সূচনায় ভূমিকা থাকলো তাদেরও। পেরিয়ার আর মার্কসকে স্মরণ করেই বাম, দলিত, সংখ্যালঘুদের নিয়ে ইনক্লুসিভ সরকারের পথে হাঁটলেন বিজয়। যদিও নতুন মুখ্যমন্ত্রী প্রথম ভাষণে জানিয়ে দিয়েছেন, শরিকদের চাপে তিনি মাথা নত করবেন না। টিভিকের ধূমকেতু উত্থান রাজনৈতিক মহলকে আপের কথা মনে করিয়ে দিয়েছে। যে আকাশ ছোঁয়া প্রত্যাশা নিয়ে বিজয় এসেছেন, তাতে তার আর তার দলের সামনে চ্যালেঞ্জ বিস্তর। মানুষের সমর্থন তার ভিত্তি হলে মানুষের প্রত্যাশাই তার সামনের হার্ডল।
எங்க ஊர் மக்கள் எல்லாருக்குமே மகிழ்ச்சியா இருக்கிறதுக்கு காரணம் இந்த ஊர் தான் வந்து அண்ணன் விஜயோட பூர்வீகம். அவங்க அப்பா வந்து வருஷம் வருஷம் வருவாங்க இங்க வந்து எல்லா மக்களையும் சந்திச்சுட்டு உறவினர்கள்லாம் பேசிட்டு தான் போவாங்க. அதனால வந்து இந்த ஊர் வந்து அவங்களோட பூர்வீகன்றதுனால நாங்கெல்லாம் உறவினர்களால இந்த ஊரை சார்ந்த ஒரு மண்ணின் மைந்தன் அவர் வந்து முதலமைச்சரா வந்தது எங்க அனைவருக்கும் வந்து சந்தோஷம். அதைத்தான் நாங்க வந்து இப்ப வெற்றி கொண்டாட்டமா நாங்க வந்து கொண்டாடிக்கிட்டு இருக்கோம். சம்பாதியம் பண்ணுவோம் 10 காசு கொள்ளடிக்கு நாங்க வரல. இந்த இளைஞர்கள் நிற்காங்க, அந்த மலையில் நிற்கிறது காரணம் ரொம்ப மகிழ்ச்சி. இன்னைக்கு எங்களுக்கு தீபாவளி மாதிரி இருக்கு, சந்தோஷமா இருக்கு. தலைவர் வாழ்க, பல்லாண்டு வாழ்க, தமிழக வெற்றி கழகம் நீரோடி வாழ வேண்டும் என்று গ্রাম দিয়ে শহর ঘিরেছেন বিজয়। ঠিক যেমন পশ্চিমবঙ্গে জেলা থেকে মুখ্যমন্ত্রীর মসনদে বসেছেন শুভেন্দু অধিকারী। দুই রাজ্যের দুই মুখ্যমন্ত্রীর মধ্যে এই মিলটুকু থেকে গেল। দুজনের সামনেই নতুন চ্যালেঞ্জ। সিনেমা থেকে মসনদে পৌঁছানোর পথ মসৃণ ছিল না বিজয়ের, তবে সিনেমার মতো করেই তা হাসিল করেছেন বিজয়। পুঁজি হয়েছে বিপুল জনসমর্থন। জোট সরকারের রীতি এনেছেন তামিল রাজনীতিতে। তার প্রশাসনও কি সিনেমার মতোই হবে? সেদিকেই তাকিয়ে তামিলনাড়ু গোটা দেশও।